এই শীতে কাপড় ধোয়া নিয়ে যন্ত্রণায় আছেন, চাচ্ছেন একটি ওয়াশিং মেশিন কিনতে? তাহলে ভিডিওটি আপনার জন্যই। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য থাকছে ট্রান্সকম ডিজিটালের সকল ওয়াশিং মেশিনের ডিটেলস এবং প্রাইস আপডেট। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব অথবা ফেসবুক থেকে দেখলে সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম দর্শক, ডেইলি ব্লগ বাই শাহাদাত চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি শাহাদাত। আজকে আমি আছি ট্রান্সকম ডিজিটাল 1 নং মধুমিতা মার্কেট, মধুমিতা রোড, টঙ্গী। আর আমাদের সাথে আছে তানভীর ভাই। তানভীর ভাই আমাদের সব ওয়াশিং মেশিনগুলোর ডিটেলস বলবে এবং প্রাইস জানাবে। আসসালামু আলাইকুম তানভীর ভাই, ভালো আছেন নিশ্চয়ই? সালাম ভাই, তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়াশিং মেশিনের কথা যদি বলি, আমাদের ট্রান্সকম ইলেকট্রনিক্সে কয়েকটা ব্র্যান্ডের ওয়াশিং মেশিন আমরা সেল করি। ওয়াশিং মেশিন মেইনলি আপনার দুই ধরনের হয়, একটা হচ্ছে আপনার ফ্রন্ট লোডিং আর একটা হচ্ছে আপনার টপ লোডিং। ফ্রন্ট লোডিং এ কাপড় দিতে হয় সামনের দিক থেকে, এইজন্য এটাকে বলে ফ্রন্ট লোডিং, আর টপ লোডিং এ কাপড় দিতে হয় উপর দিক থেকে, এইজন্য এটাকে বলে টপ লোডিং। বেসিক পার্থক্য হচ্ছে আপনার ফ্রন্ট লোডিং এর মোটরের পাওয়ারটা একটু বেশি, 1200 আরপিএম হয় এবং 1400 আরপিএম হয়। তার মানে মোটরের পাওয়ারটা বেশি। টপ লোডিং এ কিন্তু মোটরের পাওয়ারটা একটু কম, 750 থেকে 800 আরপিএম হয়। ফ্রন্ট লোডিং প্রতিটা মডেলে আপনার ইনবিল্ট হিটার দেওয়া আছে, মানে গরম পানির অপশনটা পাবেন। ওয়াশিং ক্যাপাসিটিও টপের থেকে ফ্রন্টে ভালো। টপে যে খারাপ তা না, টপেও ভালো, বাট ফ্রন্টে আপনার ওয়াশটা একটু বেটার হয়, দ্রুত সময় ওয়াশ হবে। এবং ওয়াশিং মেশিন আমাদের কয়েকটা ব্র্যান্ড আছে। এই পাঁচটা আমাদের হায়ার হবে, স্যামসাং হবে, হিটাচি হবে আর ওয়ার্লপুল হবে। ফ্রন্ট লোডিং মধ্যে এটা হচ্ছে আপনার হায়ারের 8 কেজির মডেল, 8 কেজির মডেল। এটা হচ্ছে আপনার 9 কেজির মডেল। এটাতে আপনার ফ্যাসিলিটিস হচ্ছে আপনার এখানে আলাদা ওয়াশিং ক্যাপাসিটি আছে, চাইলে হাইজিন স্টিম আছে, বেবি কেয়ার আছে, ডেইলি ওয়াশ আছে, স্পোর্টস এর অপশন আছে, উল, জিন্স, আলাদা আলাদা অনেকগুলো কাপড়ের অপশন আছে। আপনি চাইলে অটোমেটিক্যালি এটা ওয়াশ করতে পারবেন এবং ওয়াশের পর এটাতে আপনার 80% লেভেলের কাপড়টা শুকাবে, 80 ভাগ শুকাবে, মানে ভিতরেই শুকিয়ে যাবে। হ্যাঁ, ভিতরে 80 ভাগ শুকিয়ে আপনার বের করে দিবে। এবং আপনার চাইলে গরম পানির অপশন আছে, অতিরিক্ত ময়লা কাপড় যেগুলো আছে আপনি গরম পানির মাধ্যমে ইজিলি ওয়াশ করতে পারবেন। এখন আমি 8 কেজির প্রাইস হচ্ছে আপনার রেগুলার 53900। এটাতে রেগুলার আমাদের 4% একটা ডিসকাউন্ট চলতেছে, বাট এরপর আমরা আরো কিছু ডিসকাউন্ট করতে পারবো। আর যদি ওয়ারেন্টির কথা বলি, হায়ারের ক্ষেত্রে হায়ারের মোটর ওয়ারেন্টি দিচ্ছি আপনার কোম্পানি থেকে লাইফ টাইম বলি আমরা, মানে লাইফ টাইম মানে 25 বছর আপনার মোটর ওয়ারেন্টি দিচ্ছি আমরা। পার্টস এবং ফ্রি সার্ভিস 1 বছর করে, এবং এটারও সম্পূর্ণ হোম সার্ভিস। এটা হচ্ছে 8 কেজি মডেল। 8 কেজি আসলে আমরা কেজি বলতে যেটা বোঝাই, কাপড় তো আপনার কেজিতে হিসাব করা যায় না, কাপড় তো পিস হিসাব হয়, কারণ বিভিন্ন ধরনের কাপড়ের বিভিন্ন ধরনের হয়। এখন আমরা কেজি বলতে যেটা বোঝাই, কেজি বলতে আমরা মডেল বোঝাই। কাপড় তো যেটা বললাম কেজিতে হিসাব করতে পারবেন না। আপনি দেখবেন ভিতরে ড্রামের সাইজ। এখন কমর যেটা আমরা থিওরি, আপনার ড্রামটার 4 ভাগে 3 ভাগ কাপড় দিয়ে ফিল আপ করতে হয়। এখানে যে কয় পিস বা যে কয় কেজি কাপড়ই হোক না কেন, অনেক কাস্টমাররা মনে করে ওয়াশিং মেশিন নিছি আমরা এটাতে বড় বড় ডাবল সাইজ কম্বল ওয়াশ করব, এটা কিন্তু কখনোই উচিত না। কারণ ওই ডাবল সাইজ কম্বল ওয়াশের জন্য কিন্তু এই ওয়াশিং মেশিনগুলো তৈরি করে হয় নাই। আমরা রেগুলার যারা ওগুলোর জন্য ইন্ডাস্ট্রিয়াল ওয়াশিং মেশিন আছে, ওগুলোতে ওয়াশ করার জন্য আর কম্বল। বাট আমরা যারা রেগুলার আমরা বাসা বাড়িতে পরিহিত করি যেসব জামা কাপড় বা আপনার বিছানা চাদর, কাঁথা, বালিশের কভার, হাবি জাবি যা আছে ওগুলো আমরা ওয়াশ করতে পারবো। বা সিঙ্গেল কম্বল চাইলে ওয়াশ করতে করা যাবে যদি ওরকম 4 ভাগে 3 ভাগের স্পেসে এটে যায়। কিন্তু ডাবল সাইজ বড় কম্বল কখনোই ওয়াশিং মেশিন ওয়াশ করা উচিত না। কম্বলেরও ক্ষতি হবে, মেশিনেরও সমস্যা হতে পারে। এটা আমার মাথায় রাখতে হবে ওয়াশিং মেশিন ক্রয়ের ক্ষেত্রে। ঠিক আছে। এটা হচ্ছে হায়ারের 53900 8 কেজির মডেল। এটা আমাদের ফ্রন্ট লোডিং এর সবচেয়ে কমের মধ্যে আছে। কিন্তু এটা ওই ডিসকাউন্টের পরে 50 এর নিচে আসবে, 50 এর নিচে আসবে। এরপর 9 কেজি এটা দাম, এটা আপনার আছে দাম 58900। এটা ধরেন আমরা আরো কিছু ডিসকাউন্ট দিয়ে 52 বা 53 এর মতো করতে পারবো, কাস্টমার কনফার্ম করলে আমরা করতে পারবো। এটা হচ্ছে ভিতরে ড্রামের সাইজ। তো ভিতরে সম্পূর্ণ স্টেনলেস কিলো শেপের দাম, যার জন্য আপনার কাপড় দাপারে আপনার প্যাচ করে যাবে না এবং ময়লাটা ভিতর থেকে পরিষ্কার হবে। এরপর এটা হচ্ছে আপনার স্যামসাং এর 9 কেজির মডেল। এটা স্যামসাং এর 8 কেজির মডেল। তো স্যামসাং এর আলাদা কিছু বৈশিষ্ট্য আছে। স্যামসাং এর বৈশিষ্ট্য কি, স্যামসাং এ আপনার ওবল টেকনোলজি আছে, ইকো ড্রাম ক্লিনার আছে। ওবলটা হচ্ছে আপনার জট যে পাকাবে না কাপড় এবং জট খুলে ভিতর থেকে ময়লাটা পরিষ্কার করবে, এটা হচ্ছে একটা টেকনোলজি। এবং আপনার ইকো ওয়াশ আছে, যেটা আপনার ভিতর থেকে ময়লাটা পরিষ্কার করে দিবে। বা আলাদা আলাদা কাপড়ের জন্য কি হয়, আমরা আলাদা আলাদা ওয়াশ সিলেক্ট করতে চাই, এই ক্ষেত্রে আপনার অটোমেটিক্যালি আপনার করে দিতে হবে আর কি, অটোমেটিক্যালিও নিয়ে নেবে, আপনাকে কষ্ট করে দিতে হবে না। এটা হচ্ছে আপনার ভিতরে ডায়মন্ড শেপ ড্রাম, এটাতে ডায়মন্ড শেপ ড্রাম এটাতে ইউজ করা হয়েছে, তার জন্য আপনার ঘষায় কাপড়টা ভালো পরিষ্কার হবে। এবং এগুলা সবগুলা যে কটা মেশিন দেখতেছেন সবগুলো ফুলি অটোমেটিক। কাস্টমার আমাদের কাছে এসে সেমি অটো ওয়াশিং মেশিন খুঁজে, সেমি অটো যুগ কিন্তু আজকে থেকে আরো 5-7 বছর আগেই চলে গেছে। এখন যা ওয়াশিং মেশিন হয়, অধিকাংশ ব্র্যান্ডই সব অটোমেটিক করে, টপ লোডিং বা ফ্রন্ট লোডিং যেটাই না।
এখানে আপনার এখানে কিছু ইয়া দেওয়া আছে, আপনি চাইলে কি টাইপ অফ ওয়াশ করবেন। যদি কম কাপড় হয় সেক্ষেত্রে কুইক ওয়াশ, ডেইলি ওয়াশ হলে রেগুলার ওয়াশের ক্ষেত্রে ডেইলি ওয়াশটা করবেন, ডেলিকেটস কাপড়ের জন্য আপনার ডেলিকেটসটা সিলেক্ট করে দিবেন, উল কাপড় আলাদা কাপড়ের জন্য আলাদা, কটন, সিনথেটিক, এবং আপনার আরো কিছু অপশন আছে। আপনি চাইলে যদি গরম পানি ইউজ করতে চান, এখান থেকে আপনার গরম পানির টেম্পারেচার কিরকম হবে সেটাও সিলেক্ট করতে পারেন, ওয়াটার লেভেলটা কিরকম হবে সেটাও সিলেক্ট করতে পারবেন, আপনার মোটরটা কত কত আরপিএম এ ঘুরবে সেটাও আপনি চাইলে সিলেক্ট করতে পারবেন। এখানে ম্যানুয়ালি চাইলে অপশন আছে, চাইলে অটোমেটিক করার অপশন আছে। স্যামসাং এর যে 9 কেজির মডেল, এটার প্রাইস বর্তমানে আছে আপনার 74,900, রেগুলার 5,000 টাকা ডিসকাউন্ট চলতেছে 69,900। আর এরপর আমরা আরো কিছু অনার করবো কাস্টমারের, যদি কনফার্ম করে। আর এটা ওয়ারেন্টি হচ্ছে, মোটর ওয়ারেন্টি থাকে 20 বছর, 20 বছর থাকবে রিপ্লেসমেন্ট, এবং পার্টস ফ্রি সার্ভিস 1 বছর করে। আর অনেক কাস্টমার মনে করে ওয়াশিং মেশিন কিনলে মনে হয় যে বিদ্যুৎ বিলটা আমার বেশি আসবে, অনেকের মনে এই ধারণা। কিন্তু এটা কাস্টমার ওইটাও বিশ্বাস করতে চায় না। মাসে আমাদের যদি যেটা ট্রেনিং এ বলা আছে, প্রতিদিন যদি একবার করে ওয়াশিং মেশিন ইউজ করে, ফ্রন্ট লোডিং বা টপ লোডিং যেটা ইউজ করে, মাসে সর্বোচ্চ 200 থেকে 250 টাকার মধ্যে বিল থাকবে। সর্বোচ্চ, কারণ এগুলোর প্রতিটা আমাদের ইনভার্টার বিল্ট ইন করা আছে। আর এগুলো সেটআপের বিষয় যেটা বলি, কাস্টমারের বাসায় আমরা পানি লাইনটা ওকে রাখবো অলওয়েজ। যদি আলাদা ওয়াশিং মেশিনের জন্য পানি লাইন করা থাকে সেটা তো করা থাকলো, সেটা সমস্যা নাই। অনেকে আবার বেসিনের সাথে সেটআপ করতে চায়, সেই ক্ষেত্রে বেসিনের সাথে একটা টি কল লাগাইতে হবে। টি কলটা কি, একটা কল থেকে দুইটা লাইনে বানিয়ে যাবে, আপনি বেসিনও চাইলে ইউজ করতে পারলেন, ওয়াশিং মেশিনও যদি ইউজ করতে পারেন। ওই কলটা লাগানো থাকলে বাকি কাজ আমাদের লোক যা সেটআপ করে দিয়ে কিভাবে চালাতে হয় না চালাতে হয় সবকিছু দেখায় দিয়ে আসবে। এটা হচ্ছে মেইন ফ্যাক্ট। এরপরে হচ্ছে স্যামসাং এর তো 9 কেজির কথা বললাম, এটা হচ্ছে স্যামসাং এর 8 কেজি মডেল, এর থেকে একটু ছোট, মানে মেশিন দুইটা সাইজ একই, ড্রামের সাইজ থেকে ছোট। এটা বর্তমান প্রাইস হচ্ছে আপনার 63,900, 4,000 টাকা ডিসকাউন্ট আছে 59,900। এরপর আমরা আরো কিছু অনার করবো। আর ওয়ারেন্টি গ্যারান্টি সেম, 20 বছর মোটর, দামের সাইজটা ছোট আর সব ফ্যাসিলিটি সেম, দামের সাইজ থেকে ছোট দুইটার মধ্যে। আর 20 বছর মোটর ওয়ারেন্টি, পার্টস ফ্রি সার্ভিস 1 বছর করে। এরপর আমাদের এই পাশে আরেকটা মডেল আছে হিতাচি। হিতাচির কিন্তু আমাদের ওয়াশিং মেশিন আছে, এটা আপনার ফুলি অটোমেটিক, এটা হচ্ছে 8 কেজির মডেল। এটা প্রাইস হচ্ছে আপনার 65,900, রেগুলার 2,000 টাকা ডিসকাউন্ট আছে 63,900। এরপর আমরা আরো কিছু অনার করবো। আর এটা ওয়ারেন্টি হচ্ছে মোটর থাকবে 10 বছর রিপ্লেসমেন্ট, পার্টস এবং ফ্রি সার্ভিস 1 বছর করে। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট লোডিং এর কালেকশন। আর হিতাচির মধ্যে আমাদের 9 কেজি अवेलेबल আছে, আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা 9 কেজি ডিসপ্লে করতে পারি না, বাট চাইলে দেওয়া যাবে। আর এই পাশটা হচ্ছে আমাদের টপ লোডিং এর কালেকশন। টপ লোডিং এর মধ্যে কয়েকটা ব্র্যান্ড আছে। টপ লোডিং এর মধ্যে আমাদের মেইন ব্র্যান্ড স্যামসাং, ওয়ার্লপুল আর হায়ার। মেইন ব্র্যান্ড হচ্ছে এই কয়টাই। এটা হচ্ছে, এটাও সাইজের উপর ডিপেন্ড করে। এটা হচ্ছে আপনার স্যামসাং এর 7 কেজির মডেল। এটার আপনার প্রাইস হচ্ছে আপনার 37,900, 2,000 টাকা ডিসকাউন্ট আছে 35,900। এটাও ফুলি অটোমেটিক, এখানে আলাদা ওয়াশের ব্যবস্থা দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে অটোমেটিক করতে পারবেন। এটারও সেম, ভিতরে ড্রামের সাইজটা আপনার দেখতে হবে। আপনার যদি ছোট ফ্যামিলি হয় 2 জন বা 3 জন, সেক্ষেত্রে আপনি ছোট মডেলটা ইউজ করতে পারেন চাইলে। এটাও ডায়মন্ড শেপ, হ্যাঁ এটাও সেম ডায়মন্ড শেপ ড্রাম। এবং এটাতে আপনার ডিটারজেন্ট ডিসপেন্সার হচ্ছে, এখানে ডিটারজেন্ট ডিসপেন্সার, আপনার ওয়াশিং এর ডিটারজেন্ট গুলো এখানে দিবেন, এবং ভিতরে আরো কিছু ফ্যাসিলিটিস দেওয়া আছে। তো এটাতে আপনার ওয়াশের পরে 80% ড্রাই হবে। আর যদি ওয়ারেন্টির কথা বলি, টপ থেকে আপনার ফ্রন্ট থেকে টপের ওয়ারেন্টি একটু কম, মোটর ওয়ারেন্টি থাকবে 10 বছর, পার্টস ফ্রি সার্ভিস 1 বছর করে। এরপরে আপনার এটা হচ্ছে আপনার ওয়ার্লপুলের 7.5 কেজি মডেল। এটা ওই মডেলটা নতুন আসছে আপনার, রয়্যাল প্লাস বলা হয় এটাকে, রয়্যাল প্লাস মডেল। এটা এই মডেলটা আপনার প্লাস পয়েন্ট কি, এটাতে আপনার প্রাইস রেঞ্জ একটু কম আছে, এবং টপ লোডিং এ একমাত্র ওয়ার্লপুল ব্র্যান্ডে আপনার ইনবিল্ট হিটার দেওয়া আছে, গরম পানির অপশন। স্যামসাং এ কিন্তু আপনার টপে আপনার ইনবিল্ট হিটার দেওয়া নাই। ওয়ার্লপুলে আপনার ইনবিল্ট হিটার দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে গরম পানি ইউজ করতে পারেন চাইলে অটোমেটিক্যালি। আর এটার প্রাইস বর্তমানে আমরা রাখতেছি 32,990। এখান থেকে কাস্টমার কনফার্ম করলে আমরা আরো কিছু অনার করব। এরপরে আমরা দেখতেছি এই পাশটা, এটা ওয়ার্লপুলের, এটাও 7.5 কেজি আরেকটা মডেল। এটা প্রাইস একটু বেশি। এটা প্রাইসটা বেশি কেন, এটাতে আপনার হাইড্রোলিক দেওয়া আছে, আর কিছু ওয়াশের ইয়াটা কিছু বেশি আছে। এটার প্রাইস আপনার 37,490। আর এটা হচ্ছে, এটাও 7.5 কেজি মডেল। এটা হচ্ছে আমাদের সবচেয়ে কমের মধ্যে, এটা হচ্ছে হায়ারের 7 কেজির মডেল। এটাও ফুল অটো। তো এটা প্রাইসটা একদম বাজেট রেঞ্জ। অনেকে দেখা গেছে আমাদের সব থেকে একটা ওয়াশিং মেশিন নেওয়ার, বাট আমরা নিতে পারি না টাকার জন্য, কারণ সবারই দেশের অর্থনৈতিক অবস্থা এতটা সুবিধা না, সবকিছু দামই বাড়ছে। ওই তুলনায় এই মডেলটার প্রাইস কিন্তু একদমই রিজনেবল আছে। এটা বর্তমান প্রাইস হচ্ছে 26,500, আফটার ডিসকাউন্ট 25,440। এরপর আমরা আরো কিছু অনার করবো কাস্টমার কনফার্ম করলে। এটা 7 কেজি মডেল, এটা ছোট ফ্যামিলির জন্য ঠিক আছে, চলে। এটার মোটর ওয়ারেন্টি থাকবে 10 বছর, পার্টস ফ্রি সার্ভিস 1 বছর করে, এবং এটারও সম্পূর্ণ হোম সার্ভিস। এরপর একটু বড় সাইজের ক্ষেত্রে আসি। বড় সাইজের মধ্যে আমাদের 3টা মডেল আপাতত আছে স্টকে, ডিসপ্লেতে স্টকে আছে, দেওয়া যাবে চাইলে। এটা হচ্ছে আপনার ওয়ার্লপুলের 9.5 কেজির মডেল। 9.5 কেজি, এটা 9.5 কেজি, এটা ফুলি অটো। এটাতে আপনার ইনবিল্ট হিটার দেওয়া আছে, আপনি চাইলে গরম পানি ভিতর থেকেই ইউজ করতে পারবেন, চাইলে ওয়াশ করতে পারবেন। আর এটা হচ্ছে ড্রামের সাইজ, মানে যদি একটু বড় ফ্যামিলি হয় আপনার বাসায়, যদি 4 থেকে 5 জন এরকম মানুষজন থেকে থাকে, আপনি চাইলে এটা নিতে পারবেন, ইজিলি ইউজ করতে পারবেন, এবং গরম পানির মাধ্যমে ওয়াশ করলে আপনার ময়লাটা পরিষ্কার হবে। এটা প্রাইস হচ্ছে বর্তমানে আপনার 46,490। কনফার্ম করার পরে কাস্টমার আমরা এখান থেকে আরো কিছু আমরা ডিসকাউন্ট করবো। এটা আপনার 8 থেকে 10% লেভেলের হতে পারে ডিসকাউন্ট।
এরপর আছে এটা হচ্ছে স্যামসাং এর 9 কেজির মডেল। আচ্ছা, এটা স্যামসাং এর 9 কেজির মডেল, এটাও সম্পূর্ণ অটোমেটিক। এটা ড্রামের সাইজটা বেশ ভালোই বড় আছে, এটা একদম বড় ফ্যামিলির জন্য। বাইরে থেকেই বোঝা হ্যাঁ, যাচ্ছে। 4 থেকে 5 জনের ফ্যামিলির জন্য বা 6 জনের ফ্যামিলির জন্য চাইলে ইউজ করতে পারে চাইলে। এটারও আপনার 20 বছর থাকে মোটর ওয়ারেন্টি, পার্টস এবং ফ্রি সার্ভিস 1 বছর করে, এবং এটারও সম্পূর্ণ হোম সার্ভিস। আচ্ছা আচ্ছা। এটার প্রাইস আমরা বর্তমানে রাখতেছি আপনার 56,900, রেগুলার 4,000 টাকা ডিসকাউন্ট আছে 52,900। এরপর আমরা আরো কিছু অনার করব। এরপর এটা হচ্ছে আপনার স্যামসাং এর 10 কেজির মডেল। এটা ড্রামের সাইজটা বেশ ভালোই বড় আছে, মানে এটা থেকে বড় সাইজ, বিশাল। হ্যাঁ, এটারও মোটর ওয়ারেন্টি থাকে 20 বছর, পার্টস ফ্রি সার্ভিস 1 বছর করে। আচ্ছা, এটার প্রাইস বর্তমানে আমরা রাখতেছি 58,900। যদি কোনো রেগুলার ডিসকাউন্ট নাই, কাস্টমার কনফার্ম করলে আমরা এখান থেকে কিছু ডিসকাউন্ট করব। আচ্ছা আচ্ছা। ওয়াশিং মেশিন সেগমেন্ট আপাতত আমাদের এই পয়েন্টে अवेलेबल আছে। চাইলে যদি অন্যান্য কোনো মডেল পছন্দ থাকে, আমাদের যে ওয়েবসাইট আছে transcomelectronics.com, ওইখানে ঢুকে কাস্টমার যদি কোনো মডেল পছন্দ করে ফোন করে আমরা জানাইতে পারবো। আচ্ছা, কোনো মডেল দেওয়া যাবে চাইলে। ঠিক আছে। তো ভাইয়ের শপের ডিটেইলসটা আরেকবার বলুন। শপের ডিটেইলস হচ্ছে, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 1 নং মধুমিতা, ইউনুস আলী সরকার রোড, আরিচপুর, টঙ্গী, বাজিপুর। নরমালি যদি কাস্টমার চিনতে চায় সেক্ষেত্রে তো মধুমিতা রোড বলে সবাই চিনে দিবে। স্টেশন রোড থেকে 5 মিনিট সামনে গেলেই হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, থ্যাংক ইউ। ঠিক আছে, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম নতুন নতুন প্রোডাক্টের আপডেট প্রাইস জানতে সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।